হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের একটা সুন্দর সিনারি এঁকে দেখাবো। এর আগে আমি কয়েকটা এরম সিনারি দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। একটা নতুনত্ব সিনারি আমি এখানে প্রথমে পেন্সিল দিয়ে আস্তে আস্তে সিনারিটা এঁকে নিচ্ছি, তারপরে তাতে আস্তে আস্তে কালার করব। এখানে সিনারিতে একটা ব্রিজ আছে, একটা পাহাড় আছে, কয়েকটা ঘর আছে, আর গাছপালাগুলো আছে রং বেরঙের। একটা বক উড়ে যাচ্ছে, একটা মাছরাঙা পাখি আছে। আঁকাটা স্ক্রিপ্ট না করে পুরো দেখবে বন্ধুরা, তাহলে তোমরা কিছু শিখতে পারবে আশা করি। একটা নৌকা করছি, আঁকাটা হয়ে গেছে। এবারে আমি কালার করব। এতে ঘরের চালটাতে রেড দিলাম, ব্রিজটাতে একটু ইয়েলো দিচ্ছি, আঁকাটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে বন্ধুরা। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে সবার আগে আপডেটটা তোমরা পেয়ে যাও। খুব অল্প সময়ের ভিতরে করা হয়েছে, মোটে 7-8 মিনিটের একটা ভিডিও। এইভাবে আস্তে আস্তে কালার করলে তোমরা খুব তাড়াতাড়ি আঁকা শিখতে পারবে। কারণ যারা নতুন আঁকা শিখছে তাদের জন্যই এই আঁকাটা আমি এনেছি। কোথায় ডিপ লাইট শেড দেওয়া হয় এগুলো তোমরা শুনেছো এবং দেখেছো আমার অন্য অন্য ভিডিওতে বলা আছে। তাতে আমরা সাধারণত যেখানে ছাওয়া পড়ে সেখানে ডিপ রং দিয়ে থাকি, আর যেখানে সূর্যের আলো বেশি পায় সেখানে হালকা রং হয়। নিচু জায়গাতে সবসময় ডিপ রং দেওয়া হয়। আমি লাস্টে একটু ব্ল্যাকের শ্যাডো দিয়েছি। এখানে কিছু ছোট ছোট পাথর আছে, আমি এবার আকাশটাতে রং করব। দেখো সূর্যের আলো আছে, তাই আমি এখানে আকাশটাতে একটু ইয়েলো দিয়েছি। এখানে আমি 3 রকম ইয়েলোই দিয়েছি। তার সাথে এবার আমি একটু পিঙ্ক দেব। সানরাইজ এবং সানসেট যখন হয় তখন আমরা এইরকম আকাশের সিনারি দেখতে পাই, এরকম কালার দেখতে পাই।
আঁকাটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং কোথায় ভুল আছে সেগুলো তোমরা যদি জানাও আমি সেগুলো পরের বারে তোমাদেরকে বুঝিয়ে আবার ঠিক করে দেব।